মা মা কি করছো? আয় আয় বলবো কি করছি। সকালে উঠে 1 ঘন্টা আমি রোজ হাঁটাহাঁটি করি, নয় এক্সারসাইজ করি, যেও কিছু একটা করি। মানে আমি 1 ঘন্টা শরীরকে মনে করি যে দেওয়া প্রয়োজন। কারণ স্বাস্থ্যই হলো আমাদের শ্রেষ্ঠ সম্পদ। আপনি যদি মনে করেন স্বাস্থ্যই আপনার শ্রেষ্ঠ সম্পদ, তাহলে রোজ সকালে 1 ঘন্টা নিজেকে দেয়া খুব প্রয়োজন। এবার শোন কি হয়েছে আমার। এই দিন চারেক হলো আমার গলাটা প্রচণ্ড পরিমাণে খুসখুস করছে, খুসখুস কাশি। খুসখুসে কাশিটা কেন না, হালকা ঠান্ডা লেগে গিয়েছিল। কারণ আমরা এই গরম পড়ে গেছে, হঠাৎ এসির ব্যবহার করছি, সেজন্য এটা বডি না নিতে পেরে একটা খুসখুসানি কাশি এসে গিয়েছিল। তো সেই জন্য আমি কালকে এই প্রোডাক্টটা ওপেন করলাম। এই প্রোডাক্টটা হলো অ্যাসলিপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড কপডক। এই প্রোডাক্টটা এতটাই রেজাল্ট, আমি কিন্তু আগে এটা ইনটেক করিনি, মানে সেবন করিনি। তো আমার একজন ফাইটার্স আমায় বলল, ম্যাডাম আপনি এটা 1 থেকে 2 দিন খেলেই আপনি কিন্তু তার ফল বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টটায় কি আছে আর কি ফল বুঝতে পেরেছি সবটাই বলবো। দাঁড়ান, আসুন একবার কাছে। এই প্রোডাক্টটায় একটা ঠান্ডা লাগা মানুষকে যা যা দিলে আপনার ঠান্ডাটা অটোমেটিক্যালি বেরিয়ে যাবে, সব কিছু হোম রেমেডি, মানে ভেষজ গুণ সব কিছুই আছে। যেমন মধু আছে, তুলসী আছে, দালচিনি আছে, লং আছে, ভাসা আছে, পিপালি আছে, স্নোত আছে, মুলেদি আছে। এত রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা বানানো হয়েছে। দেখুন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস এবং প্রত্যেকটা ভেষজ ইনগ্রিডিয়েন্টস আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী আপনি নিজেই জানেন। আমার একদিন রাত্রে এমন কাশি হয়েছে, সারা রাত আমি একটু আদা আর একটু লবণ মুখে দিয়েই শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। তবেই আমার কাশিটা আটকে ছিল। তারপর আমি এটা কাল থেকে সেবন করতে শুরু করলাম। কালকে যখন আমি এটা সেবন করলাম, আমি একটা আলাদাই অনুভব পেলাম। সিরিয়াস বলছি আপনাকে, দেখুন প্যাকেজিংটা। মানে সেবন করার সাথ এত একটা, মানে গলার মধ্যে একটা এত আরাম হচ্ছে, মানে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট আসছে। আর আমাকে বলেছিল যে পুরানো সর্দি কাশি একদম উঠে যায়, কিন্তু আমি তো এটা ব্যবহার করতাম না। তার কারণ সর্দি না হলে কেনই ব্যবহার করব। কিন্তু আমি ব্যবহার করে বুঝলাম এই কপডক, অ্যাসলিপিয়াস প্রাইভেট লিমিটেড এই কপডক প্রোডাক্টটা কিন্তু মারাত্মক রেজাল্ট। এখনও আমি সেবন করব, কাল থেকে সেবন করছি, আজকেও সেবন করব। আমি অনেক ইমপ্রুভমেন্ট পেয়ে গেছি, পুরো 60% আমার ঠিক হয়ে গেছে। গলাটা হালকা বসা আছে, আপনারা বুঝতেই পেরেছেন। তো চলুন এটা সেবন করব। এটা 10 ml করে দুবার, 10 ml একটা মাপ অনুযায়ী আমি নিলাম। mlটা রুমের ভিতরে রয়ে গেছে, দেখাই। যারা ঘন ঘন সর্দি কাশিতে ভোগেন, পুরানো সর্দি আছে, এমনিতেই আপনার ঠান্ডা লেগেছে, তাদের জন্য একদম পারফেক্ট এই কপডক। একটাতেই কাফি। চলুন খাই। এইবারে যখন এই গোলা দিয়ে নামছে, এত একটা আরাম ফিল হচ্ছে, আপনাদেরকে কি বলবো। দারুণ দারুণ প্রোডাক্টের রেজাল্ট। আসুন আসুন, যদি এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন হয়, আপনার বাড়িতে পুরানো সর্দি কাশি রয়েছে এবং একটুতেই ঠান্ডা লেগে যায়, খুসখুসানি কাশি, এবং বাচ্চাদেরকেও এটা সেবন করাতে পারেন। 8 থেকে 80 প্রত্যেকেই এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি আপনাদেরকে বললাম আপনারাও কিন্তু এই প্রোডাক্টটা নেবেন এবং আমাকে বলবেন দারুণ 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 রেজাল্ট। এটা মারাত্মক রেজাল্ট আছে। স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হওয়াটা প্রত্যেকটা মানুষের অত্যন্ত জরুরি। তো অবশ্যই স্বাস্থ্যকে ভালোবাসুন। স্বাস্থ্য ভালো থাকলে পৃথিবীর সব কিছু অনুভব হয়, সুখ শান্তি সব কিছু অনুভব হয়। তো চলুন আজকে এইটুকুই।